আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন বাজে হচ্ছে 2:30। হ্যাঁ, 2:30 একটু বেশি রোদ দেখতে পাচ্ছেন, কিন্তু এর ভিতরে কিন্তু বৃষ্টি হচ্ছে। ঠিক আছে, রোদের ভিতরে বৃষ্টি হচ্ছে, ক্যামেরায় ধরা পড়ছে না। তো ছিটা বৃষ্টি, ভেবেছিলাম ঘরে এসে ছাগল বের করে দিব, কিন্তু তার মানে বের করতে পারতেছি না। ঘরেই খাবার দিয়ে দিলাম, ঘরে ওদের খিচুড়ি খাবার দিয়ে দিছি। সকালে বের করছিলাম 12টার সময়ও বৃষ্টি শুরু হয়েছিল, এর চেয়ে একটু বেশি বৃষ্টি ছিল, তখন রোদ ছিল না, ভালোই মেঘ ছিল। তো ছাগল তুললাম, তুলতে তুলতে আমরাও ভিজে গেলাম, ছাগলও হালকা পাতলা ভিজে ছিল। তো ঘরে তোলার কিছুক্ষণের মধ্যেই হয়ে গেছে, কি বলে, ওই রোদ উঠে পড়ছে। তো আবার যদি বৃষ্টি আসে, তো সেই জন্য আর বের করি নাই। এখন ভাবলাম যে খিচুড়ি খাওয়াবো, তো বের করে একদম খিচুড়ি খাওয়াই। তো এখানে এসে দেখতেছি যে রোদের ভিতরেই হালকা হালকা বৃষ্টি হচ্ছে, তো এখন আর এই জন্য বের করবো না। গতকালকে ঘাস আনা হয়েছিল, তো ঘাসগুলো মাসাল্লাহ অনেক ভালো ছিল। মোটামুটি সব ঘাসই আমার ছাগলটা খেয়ে ফেলছে। ঠিক আছে, খেয়ে ফেলছে। ওর মা অল্প কিছু নষ্ট করছে, এটাও মনে হয় যে এখন বসে থাকতে থাকতে শুয়ে শুয়ে এটা ফ্লোর থেকে তুলেই খেয়ে ফেলবে। এছাড়া ঘর তেমন একটা নোংরা করে নাই। ওই ঘরেও ছাগল আছে, ওরাও খাচ্ছে। তো এই প্লেটগুলো এখন ধুয়ে দিব। ঠিক আছে, এই প্লেটগুলো ধুয়ে দিব। এখানে 2টা প্লেট মাত্র ধুয়ে রাখছি, মাত্রই সবার খাওয়া শেষ হইলো। তো এই হচ্ছে, এরাও খেলো মাত্র। তো আজকে মাশাল্লাহ সবাই ভালো খেয়েছে। হ্যাঁ, ভালো খেয়েছে। আর ঘাসটাও আজকে মাশাল্লাহ খেয়েছে। গতকালকে বিকালে কেটে দিয়েছিলাম, তাও অনেক ভালো খেয়েছে, খুব একটা নষ্ট করেনি। এই যে যারা বাচ্চা নিয়ে খায়, তারাই টুকিটাকি ঘাস নষ্ট করে, মানে ওই যে বাচ্চাকে খাইতে দিবে না বা ওর সাথে একটু মারামারি করতে যায়, ওই সময় ঘাসটা আসলে ফেলে দেয়। হ্যাঁ, তো আরেকটা যেটা গুড নিউজ, সেটা হচ্ছে যে আমার মানিকের পা মাশাল্লাহ ভালো হয়ে গেছে। হ্যাঁ, ভালো হয়ে গেছে। আর হচ্ছে গিয়ে ওই যে ছোট বাচ্চার, যার হচ্ছে গিয়ে ওই যে পায়খানার রাস্তায় হয়েছিল, কি বলে, ওই যে ফুরার মতো উঠছিল, তো ওইটাও মাশাল্লাহ ভালো হয়ে গেছে। আসেন ওইটা দেখাই আমি। তো বাচ্চাটা, তো এই তো বাচ্চা। তো ওকে আমি হচ্ছে গিয়ে মানুষের একটা মলম দিছিলাম। ঠিক আছে, নাপা খাওয়াইছি, সাথে মানুষের মলম দিছিলাম এক্সোভেট। হ্যাঁ, ওইটা 4-5 দিন দেওয়াতে আল্লাহর রহমতে ফুরাগুলো ভালো হয়ে গেছে। তো আল্লাহর রহমতে এখন আর খামারে তেমন কোনো সমস্যা নেই। গতকালকে ক্রিমির ডোজও দিয়ে দিছি। তো এরই মধ্যে হচ্ছে গিয়ে আমার একজন দাদা, আমার সব ভিডিওতে দাদার আমি কমেন্ট পাই। তো কি বলবো, দাদা শুরু থেকেই পাশে আছে, এখনো আছে। তো দাদা জিজ্ঞেস করছিল যে আমার খামারে আসলে কয়টা মা ছাগল আছে। হ্যাঁ, তো আমার খামারে এখন আপাতত 3টা মা ছাগল আছে। একটা হচ্ছে যে আমার বেলা, ওর সাথে 3টা বাচ্চা আছে, প্লাস বেলাকে পাঠা দেখায় আনা হয়েছে 30 তারিখে মনে হয়। হ্যাঁ, ঈদের পরের দিন পাঠা দেখায় আনা হয়েছে। তো আমার বেলা আল্লাহর রহমতে মানে হিট মিস করে না। হ্যাঁ, তো গাব আছে, আমি সেটা ধরে নেই, মনে হচ্ছে আছে। তো যাই হোক, বাকিটা আল্লাহর ইচ্ছা, ধীরে ধীরে আরো লক্ষণ প্রকাশ পাবে। তো এখন আপাতত ওর সাথে 3টা বাচ্চা আছে। সেই সাথে এই যে ঝুলা, এটা ইনশাল্লাহ বাচ্চা দিবে। এর আগেও আমার খামারে 2টা বাচ্চা দিয়েছে, একবার 2টা বাচ্চা দিয়েছে, একটা খাসি বাচ্চা আর একটা হচ্ছে গিয়ে পাঠি বাচ্চা। তো এখন হচ্ছে গিয়ে আমার ঝুলা আবারও প্রেগনেন্ট, 4 মাস প্লাস ঝুলা প্রেগনেন্ট, সেকেন্ড টাইম প্রেগনেন্ট। তো ঝুলার বাচ্চা ইনশাল্লাহ আমরা এই মাসের শেষে আশা করতে পারি যে পাবো, আল্লাহ যদি সব ঠিকঠাক রাখে। তো আরেকটা হচ্ছে কি, আমার মুলা ওই ঘরে আছে। তো চলেন যাই, ওই ঘরে যাই। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আমার মুলা বাচ্চা দিয়েছে, 4.5 মাস হয়েছে। তো মুলা হচ্ছে গিয়ে হিটে আসতেছিল না। তো ঈদের পরের দিন ওর কিছু কিছু সিমটম দেখে আমি ভাবলাম যে ও হয়তো বা হিটে এসেছে। তো সেই হিসেবে ওকে পাঠা দেখানো হয়েছে। জানি না ওর গাপটা থাকবে কিনা, কারণ প্রথমবারও ওর স্বাস্থ্য মাসাল্লাহ তখন অনেক ভালো ছিল, এখন অনেকটাই স্বাস্থ্য খারাপ হয়ে গেছে। তো ওর এত স্বাস্থ্য থাকার কারণে প্রথমবারও ওর হিট আসতে অনেক সময় লাগছে। ওর বোন বাচ্চা দিয়ে ফেলছে, তারপরে ও ডাকে আসছিল। তো তখনও হচ্ছে কি আমরা একবার পাঠা দেখাই আনছিলাম, ওর সিমটম দেখে মনে করছিলাম যে ও হয়তো বা ডাকে আসছে। তো ওই গাপটা সে মানে রাখে নাই। হ্যাঁ, ওই গাপটা রাখে নাই, মানে ওইটা ও হিটে ছিল না, কিন্তু আমাদের একটু বুঝতে ভুল হয়েছিল, তখন আরো নতুন নতুন ছিল, যার জন্য তারপরে হচ্ছে গিয়ে তার প্রায় 4.5 মাস বা 4 মাসের মাথায় সে আবারও ডাকে আসে, পরে তাকে আবার পাঠা দেখানো হয়। আল্লাহর রহমতে তখন কনসিভ করে। তো বাচ্চা হয়, 2টা মেয়ে বাচ্চা দিচ্ছে আমার খামারে। ওই যে বাচ্চা একটা একটু আগে দেখাইলাম, যে ওই যে ফুরা হয়েছিল মলদারের ওইদিকে, তো ওইটা ভালো হয়ে গেছে। ওর সাথে আর একটা বোন আছে ওর। তো যাই হোক, তো তারপরে বাচ্চার বয়স 4.5 মাস। তো এর মধ্যে ওর আর হিটের কোনো লক্ষণ আমি দেখি নাই। হ্যাঁ, হিটের লক্ষণ দেখি নাই। তো ঈদের পরের দিন যেহেতু ওই ছাগলটাকে পাঠা দেখাইতে নিয়েই যাব, আর সেই সাথে ও প্রচুর চেঁচামেচি করতেছিল, ডাকাডাকি করতেছিল।
তো সার্বিক দিক মিলে ওকেও পাঠা দেখায় আনা হয়েছে। হ্যাঁ, মানে কিছু কিছু সিমটম দেখে মনে করলাম যে হয়তো বা ও ডাকে আছে। তো যাই হোক, জানি না, ওরটা এখনো শিওর না। এখন পর্যন্ত একবার বাচ্চা দিছে, এটা একটা। তো এখন পর্যন্ত মাত্র 3টা হচ্ছে গিয়ে আমার এখানে মা ছাগল। আরেকটা ভবিষ্যৎ যেটা আমি চিন্তা করতেছি সেটা হচ্ছে যে এটা, হ্যাঁ, আমার আয়শা। তো এখনো হচ্ছে গিয়ে আয়শার মানে যে ডাকগুলো আসছে আমরা মিস দিছি। ওর বয়স হচ্ছে 8 মাস, আয়শার বয়স 8 মাস। তো ইনশাল্লাহ 10 মাসের কাছাকাছি গেলে তখন যদি ও আল্লাহর রহমতে ডাকে আসে, ওই সময় ওকে আমি পাঠা দেখাবো ইনশাল্লাহ। হ্যাঁ, তো এটা হচ্ছে ভবিষ্যৎ, এটা এখনো না। হ্যাঁ, এটা এখনো আমার খামারে বাচ্চা দেয় নাই, এটা আমার এখনো মা ছাগি না। এখন আপাতত আমার খামারে 3টা মা ছাগি। তো এই হচ্ছে বিষয়। তো ঘরগুলা এর মাঝখানে খায়, সেরা খাওয়া দাওয়া করার পরে দেখানো যে ওরা হচ্ছে কিছু কিছু পটি করে ফেলছে, এগুলো হালকা করে ঝাড় দিয়ে দেই। বাইরে কিন্তু রোদ আছে, কিন্তু আবার ঝিমিঝিমি বৃষ্টি, আকাশে আবার মেঘ, জানি না কি করবো। আসেন একটু বাইরে দেখি যে কি অবস্থা বাইরে। তো এদিকে আম্মু হচ্ছে কি এগুলা সুরে দিছে এই সাইডগুলা, কারণ হচ্ছে যে ও সকালবেলা বেড যেহেতু করছিলাম, বৃষ্টি দেখে তাড়াতাড়ি করে ঘরে তুলে ফেলছি। তো এইখানে হচ্ছে গিয়ে ওরা যে পটিগুলা করছিল সেগুলা পড়েছিল। হ্যাঁ, আল্লাহ, তো কোনো কিছু আশেপাশে রাইখে শান্তি নাই। ফিডারটা রাখছি বাচ্চার জন্য, এটা আবার এরা এসে এখান থেকে ফেলে দিল। তো যাই হোক, মনে হচ্ছে আর বৃষ্টি টিষ্টি হবে না, আকাশের অবস্থা অনেকটা ভালো লাগতেছে। তো দেখি ছাগলগুলো এখন বের করে দিব। আবার এই সাইডে একটুখানি মেঘ আছে, বুঝতেছে না বের করবো কিনা। আবার এই সাইডে পুরোপুরি রোদ উঠছে, এই সাইডে মেঘ। হ্যাঁ, কনফিউজড আসলে কি করব। তো দেখেন, এটা হচ্ছে গিয়ে আমার হচ্ছে গিয়ে মুলার মেয়ে এইখানে এসে দাঁড়াইছে। তো যে আমার যেটা পাঠা, ছোট পাঠা, এটা ওর সাথে কেমন করতেছে, আর ওইখান থেকে সরতেছেও না। তো এত ছোট বাচ্চা কি হিটে আসে? মনে তো হয় না। ওর তো কোনো মিউকাস আমি বের হইতে দেখতেছি না, লেজও নাড়ে না, এরকম সুন্দর করে যায় পাঠার কাছে দাঁড়ায় থাকে। ওর বয়স কিন্তু খুব বেশি না, 4.5 মাস। এই যে এটা, হ্যাঁ, আর এটা হচ্ছে গিয়ে আমার পাঠা। আর এই হচ্ছে গিয়ে ফিডারটা ওই ছোট বাচ্চার জন্য আনছি। তো এই ফিডারের সাথে অনেকে জিজ্ঞেস করছেন যে ফিডারটা কি, মানে কিসের দুধ বা কিভাবে কি প্রসেস করছি। তো আসলে আমি মেইনলি গরুর দুধের সাথে সমপরিমাণ পানি মিশিয়ে এই ছাগলকে খাওয়াই। আপনারাও সেটাই করবেন। যদি ছাগির দুধ না হয়ে থাকে তাহলে গরুর দুধের সাথে সমপরিমাণ পানি মিশিয়ে খাওয়াবেন, আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না। হ্যাঁ, একটু পাতলা করে খাওয়ানোরই চেষ্টা করবেন। আর আমার বাচ্চাটা যেহেতু একটু দুর্বল, হ্যাঁ, বাচ্চাটার বয়স 2 মাস 7 দিন, মার দুধ একদম পায় না বললেই চলে। আমরা যখন খামারে থাকি ওই মুহূর্তে যদি ওর মা দুধ দেয় তখন আমরা হচ্ছে কি ওকে একটু ধরে খাওয়ানোর চেষ্টা করি। হ্যাঁ, মানে অন্য একটা ছাগি টান দিয়ে ওকে খাওয়ানোর চেষ্টা করি। তো যাই হোক, তো সেই জন্য আমি হচ্ছে গিয়ে বাচ্চার বয়সও 2 মাস 7 দিন, এখন মোটামুটি ও মেডিসিন নেওয়ার মতো হয়েছে। হ্যাঁ, মেডিসিন নেওয়ার মতো হয়েছে। সেই জন্য আমি হচ্ছে গিয়ে খুব একটা বেশি কোনো মেডিসিন দিই না, খুবই সামান্য সামান্য পরিমাণ করে আমি এখানে একটুখানি ক্যালসিয়াম মিক্সড করি, সাথে হচ্ছে গিয়ে এসকেএফ এর জিঙ্ক বি, হ্যাঁ, ওখানে ভিটামিন বিটা সহ আছে। তো যাই হোক, সেটা একটু দেই, আর সেই সাথে একটু অ্যামাইনোভেট দেই সামান্য। হ্যাঁ, ওটা মাল্টিভিটামিন। তো যাই হোক, সামান্য সামান্য করে দেই। আর সে হচ্ছে বিষয় দিয়ে সেটা, মানে এটা দিয়ে ফিডারের ভিতরে আমি হচ্ছে গিয়ে ওকে মাঝে মধ্যে স্যালাইনও গুলে খাওয়াই। তো ফিডার দিয়ে খাওয়ালে হয় কি ওটা দুধ মনে করে খেয়ে ফেলে। তো যার জন্য হচ্ছে গিয়ে আমি ফিডার দিয়েই খাওয়াই দিই ওকে, আমার সুবিধা হয় খাওয়াতে। তো এই তো এই ছাগিটা ওই যে ওর কাছে যায় সমানে দাঁড়ায় থাকতেছে। আর এটা হচ্ছে আমার ঝুলা, মাশাল্লাহ। আর খুব বেশি দিন বাকি নাই। তো এই মুহূর্তে ঝুলার একটু বিশেষ কেয়ারের প্রয়োজন। ওকে সর্বক্ষণ খাবার দিয়ে রাখি, সামনে দিয়ে রাখার চেষ্টা করি। তো হচ্ছে গিয়ে যেহেতু বাচ্চা দিবে, তো এখন হচ্ছে গিয়ে ওর প্রচণ্ড পর্যাপ্ত পুষ্টিকর খাবারের খুবই দরকার। সেই সাথে জিঙ্ক, ক্যালসিয়াম, হ্যাঁ, অ্যামাইনোভেট, এগুলা হচ্ছে গিয়ে আমি এই কয়েকদিন হচ্ছে গিয়ে একদিন পর পর ওকে দেওয়ার চেষ্টা করব। একদিন পর পরই দিব, যেহেতু এখন প্রায় শেষ পর্যায়ে, সেই জন্য আর কি। ওকে ঘাস দিয়ে রাখছি, ঘাসটা খাচ্ছে। আর সবাই মোটামুটি খিচুড়ি খেয়ে এমনি বসে টসে রয়েছে। সবাইকে খাবার দিব যাওয়ার আগে, কিন্তু এখনও বুঝতে পারতেছি না ছাগল বের করে রেখে যাবো নাকি ঘরেই থাকবে। হ্যাঁ, তো এখন প্রায় 3টার কাছাকাছি বাজে। এখন বের করলে আবার 6টা 6:30টার দিকে ছাগল তুলতে হবে। তো বুঝতেছি না কি করব। আর আমার ঝুলার জন্য সবাই দোয়া করবেন। ওই যে অন্য ছাগিরা খেতে চাচ্ছে ওর কাছে, যে তো ওদেরও খাবার দিয়ে দিব। ওই ঘরটা একটু ঝাড় দিয়ে আসি। ওই ঘরে আমি ভেবেছিলাম ছাগল বের করে দিব, যার জন্য আর কি ঘরটা পরিষ্কার করতেছিলাম না, বের করে একদম পরিষ্কার করে দিতাম। তো যাই হোক, আর এই যে এখানে আমার আম্মু ওকে বাইরে নিয়ে গেছে, নিয়ে যায় যে ফিডার খাওয়াচ্ছে, দেখতে পাচ্ছেন বাম পাশে।
কারণ হচ্ছে গিয়ে যে এই বাচ্চাটাও ফিডার খায়, হ্যাঁ মানে ফিডার খেতে পছন্দ করে, যেহেতু মায়ের দুধটা এখন পর্যাপ্ত পাচ্ছে, মানে ওরা দুইজন ভালোভাবে মানে একদম সুস্থ সবল, ওরা দুইজন খুব মজা করে খেতে পারে, যার জন্য হচ্ছে কি ওকে একটু আলাদা করে দূরে নিয়ে খাওয়াচ্ছে। কারণ এখানে খাওয়াইলে ও হচ্ছে খাওয়ার জন্য মানে খুব চেষ্টা করে, ও খেতে চায়। এই তো ভিউয়ার্স, আমি চলে আসছি মুরগির এখানে। তো আপনাদের যদি জায়গা থাকে, হ্যাঁ, তো আপনারা অবশ্যই মিনিমাম 5টি মুরগি, দেশি মুরগি পালন করবেন, ঠিক আছে। এতে কিন্তু কোনো খরচ নেই, হ্যাঁ, তেমন কোনো খরচ নেই। মাসে 1 থেকে 2 কেজি ফিড কিনবেন জাস্ট। আর হচ্ছে গিয়ে ছাগলের যে অবশিষ্ট খাবার, যে দানা খাবার, ছাগলের যে ভুসি, ছাগলের থেকে 2 মুঠ করে ভুসি আমি ডেইলি 2বার যখন ওদের খাবার দেই, খাবারে আমি যে মাখিয়ে দেই, ছাগলের যে খিচুড়িটা, সেই খিচুড়িটাই আমি মুরগির জন্য 2 মুঠ ভুসি দিয়ে, তারপর হচ্ছে ছাগলের জন্য আমি এক্সট্রা কিছু গুঁড়ো করে নিয়ে এসেছি, সেখান থেকে 1 মুঠ, এগুলো সব কিছু দিয়ে মাখিয়ে দিই, সাথে 1 মুঠ ফিড। আমার কিন্তু ঈদের মধ্যে ফিড শেষ, হ্যাঁ, তো বাইরে যাওয়া হয়নি আর ফিডও আনা হয়নি, তো আজকে 5-7 দিন থেকে ফিড খাওয়ানো হচ্ছে না, তো আবার বাইরে গেলে নিয়ে আসবো। এই তো আমার ছোট বাচ্চাগুলা, আর ওই খাঁচাতে আছে 4টা বাচ্চা এবং তার মা, এই খাঁচাতে আছে হচ্ছে গিয়ে 6টা বাচ্চা আর তার মা। 8টা বাচ্চার মধ্যে ওই যে 2টা বাচ্চা হচ্ছে গিয়ে টুকরা টুকরি, ওই যে ওই মুরগগুলা, আমার আগের মুরগগুলা টুকরা টুকরি করে মেরে ফেলছে। তো যাই হোক, খাঁচাতে রাখছি এই কারণে যেন হচ্ছে গিয়ে ওর মার তাপটা আর একটু ভালোভাবে পায়। তো এই খাবারটা আমি এখন মাখবো, হ্যাঁ, মেখে যে বিভিন্ন ওদের যে থালগুলো আছে এখানে আমি দিয়ে দিব খাবারগুলা। তো আপনারা কিন্তু চাইলে দেশি মুরগি পালন করতে পারেন, খরচ নাই, আর হচ্ছে গিয়ে সেই সাথে মানে ঝামেলাও অনেক কম, ঠিক আছে, মানে অনেক কম। আর সেই সাথে মুরগির যে ওষুধ, হ্যাঁ, জিঙ্ক, তারপরে ক্যালসিয়াম, তারপরে আর যা যা আছে এগুলো সব আমি ছাগলের ওষুধে কিন্তু মুরগির সাথে মাখিয়ে দিই, হ্যাঁ, কারণ ওই ওষুধের গায়ে কিন্তু ছাগল প্লাস মুরগি, তারপরে গরু, এগুলো সব কিছুর কিন্তু ছবি দেওয়া আছে, তো ওই একই ওষুধে আপনার কাজ হয়ে যাবে, হ্যাঁ। আর এটা হচ্ছে আপনার একটা বাড়তি একটা প্রফিট বা ইনকাম বলেন, যাই বলেন, এই হচ্ছে বিষয়। আর হচ্ছে বাচ্চাগুলোকে আমি হচ্ছে গিয়ে স্যালাইন দিব, আজকে একটু স্যালাইন পানি দিব, ছোট বাচ্চা যেহেতু, বাচ্চাগুলোকে একটু স্যালাইন পানি দিলে একটু ওরা মানে শক্তি পাবে শরীরে, তাড়াতাড়ি ঝরঝরা হয়ে উঠবে, তারপর ইনশাল্লাহ ওদের ছেড়ে দেওয়া যাবে। আরও 10-12 দিন খাঁচায় থাকার পর আমি ওদের ছাড়বো। তো এর মধ্যে ফিডটা নিয়ে এসে ওদের খাওয়ালে একটু তাড়াতাড়ি বড় হয়ে যাইতো আর কি, ছোটো বাচ্চা একটু তাড়াতাড়ি বড় হলে রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি পায়। তো আমি বলবো যে যাদের একটু জায়গা আছে তারা চেষ্টা করবেন মিনিমাম 5টা হলেও দেশি মুরগি পালন করার, হ্যাঁ, কোনো ধরনের কোনো খরচ নেই। যারা ছেড়ে পালন করতে পারেন তাদের জন্য আরও ভালো। আমি যেটা সাজেস্ট করবো সেটা হচ্ছে আবদ্ধ অবস্থায় পালন করলে হবে কি, মানে মুরগির বাচ্চাগুলা সবগুলা মোটামুটি টিকাতে পারবেন। আর যারা ছেড়ে পালন করে তাদের আমি যে জিনিসটা দেখেছি সেটা হচ্ছে যে 10টা বাচ্চা ফুটালো বা 8টা বাচ্চা ফুটালো, দেখা গেল 1টা বাচ্চা আছে মুরগির সাথে, 2টা বাচ্চা আছে, হ্যাঁ। তো আপনারা চেষ্টা করবেন যদি একটা রুমের মতো থাকে তাহলে বদ্ধ অবস্থায় পালন করবেন, আর না থাকলে সমস্যা নাই, ছেড়েই পালন করবেন। দেশি মুরগি ছেড়ে পালন করে মানুষ, এটাই সবচেয়ে ভালো, তখন আরও খাবার কস্টিং আরও বেশি কমে যায়। আর আমার এখানে জাস্ট আমার যে কস্টটা খালি মুরগির জন্য লাগে সেটা হচ্ছে গিয়ে জাস্ট মাসে 2 কেজি করে আমি ফিড কিনে নিয়ে আসি, হ্যাঁ, 2 কেজি ফিড কিনে নিয়ে আসি, ওটা আমার 1-1.5 মাসের মতো চলে যায়। আর বেশিরভাগ সময় এই যে ছাগলের খাবার, তারপরে আমাদের অবশিষ্ট যে ভাত, এগুলাই আমি মাখিয়ে দিই। আর খুব একটা পরিশ্রমও না, দিনে 2বার জাস্ট ঢুকে খাবার দিবেন তাহলেই হয়ে যাবে। যে আমি খাবার দিয়ে দিছি, সকালে একবার দিয়েছিলাম, এখন একবার দিয়েছি। তো এই দেখেন আমার এই মুরগিগুলো কিন্তু অনেকটা বড় হয়ে গেছে, হ্যাঁ, এই যে এইটা মুখটা লাল হয়ে আসছে, এরা কিছুদিনের মধ্যে ডিমে চলে আসবে। তো আর হচ্ছে গিয়ে যে পানির যে বিষয়টা, একদিন পানি দিলে দেখা যায় কি 2 দিন পানি দিতে হয় না, হ্যাঁ। আর দেশি মুরগিকে অনেকে মনে করেন যে পানি দেওয়ার দরকার নাই, কিন্তু না, অবশ্যই দেশি মুরগিকে পানি দিতে হবে, হ্যাঁ, সামান্য খাক আর যাই খাক আর পানি দিতে হবে। তো আমার তো মনে হয় না যারা সামান্য পানি খায়, আমার তো মনে হয় ওরা ভালোই পানি খায়, যেহেতু আমার এই 1 লিটার পানি প্রায় 2 দিন লাগে শেষ হতে, ঠিক আছে। তো এই হচ্ছে মুরগিগুলা, এই যে ছোটো বাচ্চাগুলো অনেকটা বড় হয়ে গেছে, আর আমি দেখি 2-1 দিনের ভিতরে ফিড নিয়ে এসে আবার ফিড দেওয়া শুরু করব, তাহলে ওই বাচ্চাগুলো বড় হয়ে যাবে, আমার খাঁচার ভিতরে যে বাচ্চাগুলো আছে সেগুলো বড় হয়ে যাবে, এগুলো মাশাআল্লাহ অনেকটা তখন বড় হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমার সাজেশন থাকবে যদি আপনাদের জায়গা থাকে বা খোয়ার থাকে গ্রামে গঞ্জে, ছেড়ে পালন করলে আরও ভালো হয়, কিন্তু এই যে বাচ্চা বাঁচানোটা একটু প্রবলেম হয়ে যায় ছেড়ে পালন করলে, হ্যাঁ। তো
তো যাই হোক, আপনারা 5টা মিনিমাম হলেও দেশি মুরগি পালন করবেন, ইনশাল্লাহ দেখবেন যে ভালো একটা প্রফিট আসে। আর আমি কিন্তু আমার খামারে কোনো ধরনের ভ্যাকসিন ব্যবহার করি না, টুকিটাকি ঠান্ডা জ্বর যা হয় সেটা হচ্ছে গিয়ে নাপা টাপা দেই, রেনামাইসিন দেই মুরগির। এই ওষুধগুলোর কিন্তু দাম খুবই কম, যেমন হচ্ছে ডক্সাসিলভেট আছে, সেটার দাম কিন্তু মাত্র 16.5 টাকা মনে হয়। হ্যাঁ, তো থায়াবিন দেই মাঝে মধ্যে, এগুলো কিন্তু ওই যে 15-16 টাকা, এটা কিন্তু আমরা কতভাবে খরচ করে ফেলি। হ্যাঁ, এই রিক্সাতে উঠলেই কিন্তু 20 টাকার নিচে কোনো ভাড়া নাই। হ্যাঁ, তো সেইখানে যদি আপনি 10-15 টাকা দিয়ে 1-2টা ওষুধ কিনে এনে রেখে দেন, এবং এগুলা দিয়ে আর কি মুরগির হয়ে যায় যদি কোনো সমস্যা হয় আর কি। আর সেই সাথে নাপা এটা সবার ঘরে টুকিটাকি থাকে, এগুলা দিয়ে আর কি মুরগির হয়ে যায়। তো চেষ্টা করবেন এরকম 2-4-5টা মিনিমাম 5টা দেশি মুরগি আপনারা বাসায় রাখার, এটা কিন্তু আপনার একটা এক্সট্রা ইনকাম হবে। হ্যাঁ, যেহেতু যে আমিও ছাদে আসি, আমার একটা রুম ছিল যার জন্য যে আমি পালতেছি, তো দেশি মুরগির বিষয়টা আমি একদিন ক্লিয়ারলি আপনাদের সাথে শেয়ার করব, আমার কিভাবে পালন শুরু, তো সেটাও ইনশাল্লাহ একদিন শেয়ার করব। তো ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই, আমার এই ছোট্ট খামারের জন্য সবাই দোয়া করবেন। ওদিকে আমার ছাগলটা ডাকাডাকি করতেছে, খিচুড়ি খাওয়া হয়েছে, এখন ওদের ঘাস দিয়ে দিব, ঘাস দিয়ে আমরা নিচে চলে যাব, পরে একদম বিকালে আসবো আবার। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।